হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব ঢাকা থেকে চট্টগ্রামগামী সকল ট্রেনের সময়সূচি এবং যাত্রা সময়ে এটি কোথায় কোথায় স্টেশন করবে সকল বিষয় আপনাদেরকে জানিয়ে দেব। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এরকম নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই রয়েছে মহানগর প্রভাতী। এটি ঢাকা থেকে ছাড়ে সকাল 7:45 এবং চট্টগ্রাম পৌঁছায় দুপুর 1:50। সাপ্তাহিক বন্ধের দিন নেই। এটি যে সকল জায়গায় যাত্রা বিরতি করবে: আখাউড়া স্টেশন, কুমিল্লা স্টেশন, ঢাকা স্টেশন, ফেনী স্টেশন, বিমানবন্দর স্টেশন, ভৈরব বাজার স্টেশন, লাকসাম স্টেশন এবং ব্রাহ্মণবাড়িয়া স্টেশন। এরপর রয়েছে কর্ণফুলী এক্সপ্রেস। এটি ঢাকা থেকে ছাড়ে সকাল 8:30 এবং চট্টগ্রাম পৌঁছায় সন্ধ্যা 6টায়। সাপ্তাহিক বন্ধের দিন নেই। যে সকল জায়গায় যাত্রা বিরতি করবে: আখাউড়া স্টেশন, কসবা স্টেশন, কুমিল্লা স্টেশন, চট্টগ্রাম স্টেশন, ঢাকা ক্যান্টনমেন্ট স্টেশন, ঢাকা স্টেশন, নরসিংদী স্টেশন, ফেনী স্টেশন, বিমানবন্দর স্টেশন, ভৈরব বাজার স্টেশন, লাকসাম স্টেশন এবং ব্রাহ্মণবাড়িয়া স্টেশন। এরপর রয়েছে চট্টলা এক্সপ্রেস। এটি ঢাকা থেকে ছাড়ে দুপুর 1টায় এবং চট্টগ্রাম পৌঁছায় রাত 8:50। সাপ্তাহিক বন্ধের দিন মঙ্গলবার। এটি যে সকল জায়গায় যাত্রা বিরতি করবে: আখাউড়া স্টেশন, কসবা স্টেশন, কুমিল্লা স্টেশন, চট্টগ্রাম স্টেশন, ঢাকা স্টেশন, নরসিংদী স্টেশন, নাঙ্গলকোট স্টেশন, ফেনী স্টেশন, বিমানবন্দর স্টেশন, ভৈরব বাজার স্টেশন, লাকসাম স্টেশন এবং ব্রাহ্মণবাড়িয়া স্টেশন। এরপরে রয়েছে সুবর্ণ এক্সপ্রেস। এটি ঢাকা থেকে ছাড়ে দুপুর 3টায় এবং চট্টগ্রাম পৌঁছায় রাত 8:10। সাপ্তাহিক বন্ধের দিন সোমবার। এটি যে সকল জায়গায় যাত্রা বিরতি করবে: চট্টগ্রাম স্টেশন, ঢাকা স্টেশন এবং বিমানবন্দর স্টেশন। চট্টগ্রাম মেইল। এটি ঢাকা থেকে ছাড়ে রাত 10:30 এবং চট্টগ্রাম পৌঁছায় সকাল 7:25। সাপ্তাহিক বন্ধের দিন নেই। এটি যে সকল জায়গায় যাত্রা বিরতি করবে: আখাউড়া স্টেশন, কুমিল্লা স্টেশন, ঢাকা ক্যান্টনমেন্ট স্টেশন, ঢাকা স্টেশন, নরসিংদী স্টেশন, ফেনী স্টেশন, বিমানবন্দর স্টেশন, ভৈরব বাজার স্টেশন, লাকসাম স্টেশন এবং ব্রাহ্মণবাড়িয়া স্টেশন। তুর্না এক্সপ্রেস। এটি ঢাকা থেকে ছাড়ে রাত 11:30 এবং চট্টগ্রাম পৌঁছায় সকাল 6:20। সাপ্তাহিক বন্ধের দিন নেই। এটি যে সকল জায়গায় যাত্রা বিরতি করবে: আখাউড়া স্টেশন, কুমিল্লা স্টেশন, চট্টগ্রাম স্টেশন, ঢাকা স্টেশন, ফেনী স্টেশন, বিমানবন্দর স্টেশন, ভৈরব বাজার স্টেশন, লাকসাম স্টেশন এবং ব্রাহ্মণবাড়িয়া স্টেশন। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানাবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।